আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ঝাল কদম রেসিপি বা চিকেন ডাম্পলিং রেসিপি। খুবই সহজে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায় আর খেতে দারুণ স্বাদের হয়ে থাকে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে বানিয়ে নিতে পারেন। তো চলুন আর বেশি দেরি না করে দেখে নিন। তো প্রথমেই আমি একটি পাত্রে 1.25 কাপের মতো বাসমতি চাল নিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে এই চালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। আর এই চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, আর নইলে 5 মিনিটও অন্তত ভিজিয়ে রাখতে হবে। এটি সরাসরি তৈরি করা যাবে না। আর এখন আমি এটিকে একটা সাইড করে রাখছি। আর এখন আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর 1 কাপ চিকেনের কিমা নিয়েছি। আর দেখুন চিকেনের কিমাটা কতটা স্মুথ। আর এখন নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে মিহি করে কুচানো পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি, আর 2 টেবিল চামচ পরিমাণে বাঁধাকপি কুচি, আর 2 টেবিল চামচ পরিমাণে বরবটি কুচি। আর এখানে 2টি কাঁচা লঙ্কা মিহি কুচি করে দিয়েছি। আর 1 চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিয়েছি। আর 1 চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর 1 চামচ পরিমাণে আদা বাটা। এখন এই দুটো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো, আর 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এই সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই তো দেখুন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এটিকে একটা সাইড করে রাখছি। আর এখন আমি একটি পাত্র নিয়েছি আর এখানে আমি একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এদিকে আধা ঘন্টা হয়ে গেছে আর আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা অনেকটা ফুলে উঠেছে। আর এখন আমি এই চালটা এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর খুব ভালোভাবে চাল থেকে জল ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি একটি প্লেটের উপর চালটাকে রাখছি। আর এখন আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এখন আমি চিকেনের ডাম্পলিংগুলো তৈরি করে নেব। সেই জন্য আমি অল্প করে চিকেন হাতের মধ্যে মুঠ করে নিচ্ছি আর এটিকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে এটিকে করতে হবে। আর দেখুন খুব ভালোভাবে একটি গোল বলের মতো তৈরি হয়ে গেছে। আর আমি এইভাবে সবগুলো ডাম্পলিং তৈরি করে নেব। তো আমার সব চিকেনের ডাম্পলিং তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি যে চালটা ছড়িয়ে রেখে দিয়েছিলাম সেটি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি আর খুবই সামান্য টমেটো কুচি। চাইলে আপনারা টমেটোটাকে না দিতেও পারেন, এটি দেখতে সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আর এখন আমি একটি করে চিকেনের বল নিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। আর আপনারা খেয়াল রাখবেন চিকেনের গায়ে যত ভালোভাবে চালটা লাগবে চিকেন ডাম্পলিংগুলো তত সুন্দর হবে। তো আমি একটু হালকা হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে চিকেনটাকে কোট করে নিয়েছি। আর এখন আমি এইভাবে সবগুলো চিকেনের বলকে কোট করে নেব। আর এই তো দেখুন সবগুলো চিকেন ডাম্পলিং বলকে কোট করে নিয়েছি। আর এখন আমি এটিকে ভাপে দেব। সেজন্য আগে থেকেই আমি চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে আমি পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা কতটা ফুটে উঠেছে। আর যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে এখন আমি একটি ছাঁকনি দিয়ে দিয়েছি। আর এটিকে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিয়েছি। আর এখন আমি চিকেন ডাম্পলিং বলগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা ব্রাশ করে দেওয়ার কারণ এটি তুলতে সুবিধা হবে। আপনারা অবশ্যই তেলটাকে ব্রাশ করে দেবেন। আর এখন আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে এটিকে আমি ঘড়ি ধরে 20 মিনিট জাল করে নেব। আর চুলায় আমি আরও একটি পাত্রে ডাম্পলিংগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি এটিকে ঢাকা দিয়ে রাখছি। আর পুরো 20 মিনিট পর ফিরে এসেছি। আর দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ঝাল কদম রেসিপি বা চিকেন ডাম্পলিং রেসিপি। তো আপনারা চাইলে খুবই সহজে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর এখন আমি এগুলো খুবই হালকাভাবে তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই এটিকে হালকাভাবে তুলে নেবেন, নইলে ভাতগুলো ঝরে পড়ে যেতে পারে।
তো আমি এইভাবে আরও একটি পাত্রে ডাম্পলিংগুলো তুলে নিচ্ছি। তো সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে, আর এখন আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এটিকে আরও সুন্দর দেখার জন্য আমি মাঝখানে একটু একটু করে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে খুবই সহজে বাড়িতে ঝটপট এই চিকেন ডাম্পলিং রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে দিতে পারেন। আর এই রকম কদম ফুলের মতো দেখতে রেসিপি বাচ্চারা দেখলে খুবই পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো খান, সুস্থ থাকুন।